সালাম ডাক্তার এস মজুমদার কারোপ্র্যাকটিক। তাই উনি আজকেই প্রথম আমার রুগী হয়ে আসছেন ঢাকা থেকে একটু আগে। তাই ওনার সমস্যাগুলো আপনাদের শুধু কাছে বলছেন। ওর নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। একটু জোরে বলেন। ওর নাম মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার স্পাইরাল মেরুদণ্ডের সমস্যা। আমি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগতেছি, প্রায় 2 বছর হয়ে গেছে। এখন হাঁটতে গেলে পাওয়া অবশ্য হয়ে যায়। এই জন্য ডাক্তার সত্তর সাহেবের কাছে আসছি। আপনার বাড়ি কোথায়? বাড়ি হলো ঢাকা কোনাপাড়া, মাওতাল কোনাপাড়া, ডেমরা ঢাকা। আচ্ছা, ঠিক, খোদা হাফেজ। এইটুকু।